প্রথম সমস্যা যেটা হয়েছিল, প্রথমে ওর ক্যাঙ্কার ধরেছিল কিছু আমার পিরিয়ডের। তো আমার বাচ্চা আমি পাইনি বলতে গেলে, হতে পারে এটা আমার ফার্স্ট ক্লাচ যেটা সবাই দেখছে, কিন্তু এর আগে আমার একটা ক্লাচ হয়েছিল। তো আমি একটা বাচ্চাও পাইনি, এখানে অনেক পিরিয়ডের ক্ষেত্রেই পাইনি। বাচ্চা হতো কি বলবো, মানে 7 দিন 8 দিনের মধ্যেই পেটের তলাটা কালো হয়ে যেত আর মারা যেত। তো আমার নলেজ ছিল না, আমি ভাবতাম যে বোধহয় বদহজম হচ্ছে বা টেম্পারেচার বা আমার কোনো নেগলিজেন্সি। পরে জানতে পারলাম যে ক্যাঙ্কার বলে একটা রোগ আছে, তো তার ট্রিটমেন্ট আমি করি। তো তারপরে আমি বক্স লাগিয়ে এবারে ব্রিডিংটা পেয়েছি। এবারে কিন্তু আমার সেরমভাবে কোনো বাচ্চার মর্টালিটি হয়নি। এই যে সাদা বাটিগুলোতে এগুলোতে কি দিয়ে রেখেছে? খাবারটা থাকে, তাই তো? আর হলুদটাতে এটাতে হচ্ছে জল। আর সফট ফুডের জন্য এরকম স্টিলের বাটি, তাই তো? হ্যাঁ, স্টিলের বাটি আমার মাজতে সুবিধা হয়। আচ্ছা, আর গ্রিট আমি সফট ফুডের মধ্যে মিশিয়ে দিই। যখন ছোটো পাখি থাকছে মানে বাচ্চা, এই সময়টা সফট ফুডের মানে এক্সট্রা কি দিচ্ছে? সেরকমভাবে এক্সট্রা কিছু দিচ্ছি না, কিন্তু জলে অ্যাম্বিপ্লেক্সটা আমি ইউজ করি। হ্যাঁ, জলে অ্যাম্বিপ্লেক্সটা ইউজ করি। আর এছাড়া আর কি দেয়? আর সফট ফুডের মধ্যে আমি বেশিরভাগ এগ ফুড প্রেফার করি। হ্যাঁ, এগ ফুড প্রেফার করি। আর কখনো গম, ভুট্টা, মুসুর ডাল, মুগ ডাল সবটাই বয়েলড করে, আমি ভিজিয়ে কিছু দিই না। ভেজানোর পর সঙ্গে মেডিসিন মেশাই ডিনিউট্রিকাল, বেটাফার্মের, আচ্ছা সলিবিলিটি বেটাফার্মের, আর সিনবায়োটিক। আর কখনো সিনবায়োটিকটা তো অনেক দামি, কখনো হিউম্যান প্রোবায়োটিকও ইউজ করি। এই হোগরমোর করতে তোমার কী সমস্যা হয়েছে বলো? হোগরময় প্রথম সমস্যা যেটা হয়েছিল, প্রথমে ওর ক্যাঙ্কার ধরেছিল কিছু আমার পিরিয়ডের। তো আমার বাচ্চা আমি পাইনি বলতে গেলে, হতে পারে এটা আমার ফার্স্ট ক্লাচ যেটা সবাই দেখছে, কিন্তু এর আগে আমার একটা ক্লাচ হয়েছিল। তো আমি একটা বাচ্চাও পাইনি, এখানে অনেক পিরিয়ডের ক্ষেত্রেই পাইনি। বাচ্চা হতো কি বলবো, মানে 7 দিন 8 দিনের মধ্যেই পেটের তলাটা কালো হয়ে যেত আর মারা যেত। তো আমার নলেজ ছিল না, আমি ভাবতাম যে বোধহয় বদহজম হচ্ছে বা টেম্পারেচার বা আমার কোনো নেগলিজেন্সি। পরে জানতে পারলাম যে ক্যাঙ্কার বলে একটা রোগ আছে, তো তার ট্রিটমেন্ট আমি করি। তো তারপরে আমি বক্স লাগিয়ে এবারে ব্রিডিংটা পেয়েছি। এবারে কিন্তু আমার সেরমভাবে কোনো বাচ্চার মর্টালিটি হয়নি বলাটা ভুল, একটা অল্প হয়েছে, কিন্তু ওই রোগের দরুন কিছু হয়নি। ক্যাঙ্কার রোগের ট্রিটমেন্ট দেখো, আমি যেটা জেনেছি সেটাই বলছি। রনিভেট 12% বলে বেটাফার্মের একটা ওষুধ হয়, সেটা আমাকে একজন বলেছিল যে 1 লিটার জলে 1 গ্রাম ইউজ করতে। তো আমি 1 লিটার জলে 1 গ্রাম ইউজ করেছিলাম, 7 দিনের কোর্স করিয়েছিলাম। আর তারপর 7 দিন করিয়েছিলাম প্রোবায়োটিকের কোর্স, প্রোবায়োটিক বা সিনবায়োটিক 7 দিনের কোর্স করিয়েছি। তারপর তো যেটা যথারীতি লিভার, ভিটামিন, ক্যালসিয়াম আছে, ডিওয়ার্মিং তো আছে, ওটা আলাদা। কিন্তু ক্যাঙ্কারের জন্য আমি রনিভেট 12% ইউজ করেছি। হ্যাঁ, এই তো রেজাল্ট সামনেই। না, আর সেরকমভাবে হয় না। আগে তো বাচ্চা হচ্ছিল এক একটা ঘরে 5টা 6টা করে বাচ্চা, 4 দিন 6 দিন 5 দিন পেটের এখানটা কালো, ডেড। আমি ভাবছিলাম বোধহয় সফট ফুডে প্রবলেম হচ্ছে। হ্যাঁ হয়েছে, কিন্তু সেটা আমি রিকভার করতে পেরেছিলাম, কারণ আমি মাঝে মাঝে ডেটটাকে মানে এগটাকে পুছিয়ে দিয়েছি, একটা তুলো ভেজিয়ে পুছিয়ে দিয়েছি, তাতে আমার কিছু কমই হয়েছে। বা কোনো জাতীয় যে পাখিগুলো, এগুলো করতে গিয়ে তুমি কী কী সমস্যার সম্মুখীন হয়েছে এখনো পর্যন্ত? সমস্যার সম্মুখীন মানে সমস্যা তো আমার এখনো চলছে। তো প্রথম আমার সমস্যা হয়েছিল যে আমি পাখি নিয়ে আসার সময়তেই ঠান্ডা লাগিয়ে ফেলেছিল। তো আমি জানতাম না ঠিকঠাক করে কভার আপ করতে হয়। তো সেই ঠান্ডা লাগার ট্রিটমেন্টটা তখন শিখেছিলাম, সেটাও শিখতে সময় লেগেছে, অনেকের অনেক মেডিসিনস। তো আমি সেখান থেকে মোটামুটি যেটা বললাম যে আগে যেহেতু ডগের সঙ্গে যুক্ত ছিলাম, তো সেখানে কিছু পাস্টে নিজের এক্সপিরিয়েন্সকে ম্যাচ আপ করে তো একটা মোটামুটি ঠান্ডা লাগা, ডায়রিয়া, এই ব্যাপারগুলো টেক ওভার করতে পেরেছি।
এবার হয়ে গেছিলো মাঝে মাঝে দেখতাম পাখিরা খাঁচায় থাকলে ওকে সঙ্গে মারপিট করছে বা কখনো পা কামড়ে দেওয়া। তো এগুলোই যেরকম আমরা বেটাডাইন কুকুরের ক্ষেত্রে ইউজ করতাম, ডগিদের ক্ষেত্রে সে একইভাবে আমি এদেরকেও ট্রিটমেন্ট করেছি। বেটাডাইন ইউজ করা বা বেটাডাইন পাউডার দিয়ে জায়গাটা চিপে ধরে রাখা, বা পটাশ যাকে বলা হয় পার্পল রঙের, পটাশকে একটুখানি চেপে ধরে থাকলে অটোমেটিক ব্লাডটা ক্লট হয়ে যেত। তো এইভাবে এরম প্রবলেম সলভ হয়েছে। আর ব্রিডিংয়ে আমার প্রচুর প্রবলেম এসছে, কারণ আমি তো প্রথমেই সান দিয়ে, আমার বেসিক্যালি সান আর হোগোরোমো দিয়ে তো হাতে করি। তো ব্রিডিংয়ে প্রচুর প্রবলেম এসছে, বন্ডিং, পেয়ারিং। প্রথমের দিকে ডায়েটটা জানতাম না, নেক্সট বক্সে নিয়ে প্রবলেম হচ্ছিল, কাউকে ভেতরে দিলে সে ঢুকছিল, কাউকে বাইরে লাগালে সে ঢুকছিল। সেগুলো সময়ের সাথে সাথে আস্তে আস্তে কিছু বন্ধু বান্ধবের সাজেশনস নিয়ে আস্তে আস্তে সেগুলো ওভারকাম। হ্যাঁ,